বিশ্বকবি তার অক্ষরের ব্যঞ্জনায় এক প্রেম কাহিনীর অবতারণা করেছিলেন পরিষদ কবিতায় ১৩০৬ সালের ২৩শে আশ্বিন। তখন তিনি শিলাইদয়ে অবস্থান করছেন। পদ্মাচরের অলৌকিক নির্জনতার মধ্যে তিনি খুঁজে পান নিজেকে, উপলব্ধি করেন তাঁর অন্তরের নিগূঢ় শক্তি। জীবন বোধে তাঁর আসে প্রশান্তি। তিনি যেন প্রাচীন ভারতের এক ঋষি। নির্জনতা যাঁর প্রণহন, যাঁর প্রজ্ঞার আধার, তাঁর হৃদয়ের প্রণব নির্জনতায় উচ্চারিত হয়। একটি লোক নেই, একটি নৌকা নেই, ওপারের নতুন চরে একটি গাছ নেই, একটি তৃণ নেই। মনে হয় যেন একটি উজাড় পৃথিবীর ওপরে একটি উদাসীন চাঁদের উদয় হচ্ছে। জনশূন্য জগতের মাঝখান দিয়ে একটি লক্ষ্যহীন নদী বয়ে চলেছে। মস্ত একটা পুরাতন গল্প এই পরিত্যক্ত পৃথিবীর ওপরে শেষ হয়ে গেছে। আজ সেই সব রাজা রাজকন্যা, পাত্র মিত্র, স্বর্ণপুরী কিছুই নেই, কেবল সেই গল্পের তেপান্তরের মাঠ আর 7 সমুদ্র, 13 নদী ম্লান জ্যোৎস্নায় ধু ধু করছে। এই সময়ে রবীন্দ্রনাথ রচনা করেন বেশ কিছু কবিতা, যার বিষয়বস্তুতে গল্পের আস্বাদ বর্তমান। কবিতাগুলি কথা নামক কাব্যে গ্রথিত করেন। তিনি লিখেছেন, এমনি করে এই সময়ে আমার কাব্যে একটা মহল তৈরি হয়ে উঠেছে, যার দৃশ্য জেগেছে এই ছবিতে, যার রস নেমেছে কাহিনীতে, যাতে রূপের আভাস দিয়েছে নাটকীয়তায়। ১৯৩৬ খ্রিস্টাব্দে প্রতিমা দেবী কথা কাব্যগ্রন্থের অন্তর্গত পরিষদ কবিতাটি অভিনয়ের প্রস্তাব দেন রবীন্দ্রনাথকে। সেই মতো গুরুদেব গল্পটাকে নিজের মতো সাজিয়ে নূতন গ্রাম রচনা করেন। ১৯৩৮ খ্রিস্টাব্দে শান্তিনিকেতনের সিংহ সদনের পুরাতন গ্রন্থাগারের বারান্দায় পরিষদ অভিনীত হয়। ১৯৩৯ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের ৭ ও ৮ তারিখ কলকাতার শ্রী রঙ্গমঞ্চে নৃত্যনাট্যটি অভিনীত হয়। অভিনয়ের পূর্বে গুরুদেব তার নাম পরিবর্তন করে নাম রাখেন শ্যামা। নৃত্যনাট্যে বজ্রসেনের চরিত্রে ধর্ম চেতনা ও ন্যায়বোধের সঙ্গে প্রেমের এক অতি সুন্দর ভাব ফুটে উঠেছে। সরল নিরাপরাধ যথার্থ প্রেমিক উত্তিয়ের জীবন গ্রহণ করেছে শ্যামা বজ্রসেনের জন্য। আবার বজ্রসেনের প্রতি শ্যামার প্রেমের মধ্যে দেখা যায় যথার্থ প্রেমের প্রতিদান স্বরূপ হৃদয়হীনতা। স্বীয় প্রেমাস্পদকে লাভ করবার জন্য নিতান্ত সরল শুভ্র আবেগ বিহ্বল একটি জীবনকে হত্যার মহাপাপ। বুদ্ধির সঙ্গে হৃদয়ের, বিবেকের সঙ্গে প্রেমের দ্বন্দ্বই বজ্রসেন শ্যামা আখ্যায়িকার মূল বিষয়বস্তু। রবীন্দ্রনাথ সম্ভবত বৌদ্ধ যুগের রাজনর্তকী আম্রপালির চরিত্র অঙ্কন করেছেন শ্যামার জীবনে। আম্রপালি ঐতিহাসিক চরিত্র। তার ব্যক্তিসত্তা, তার মনীষা, তার অতুলনীয় রূপ, তার নৃত্যগীতের পারদর্শিতা, সব কিছু দিয়েই কবি শ্যামাকে চিত্রিত করেছেন। আম্রপালির জীবন কথা ছায়া ফেলেছে শ্যামার জীবনে। রবীন্দ্রনাথের শ্যামাই কি প্রাচীন ভারতের আম্রপালি, যিনি প্রেমে প্রত্যাখ্যাত হয়ে জীবনের বহু ওঠাপড়ায় আঘাত পেয়ে শেষ জীবনে তথাগতের স্মরণে এসে পেয়েছিলেন আত্মিক প্রশান্তি। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার? হে বিধাতা, নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি? ক্লান্ত ধৈর্য প্রত্যাশা পূরণের লাগে দৈবা গতদিনে, শুধু শূন্যে চেয়ে রব কেন নিজে নাহি লব যে সার্থকের পথ? কেননা ছুটাবো তেজে সন্ধানের রথ, দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে, দুর্জয়ে আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপণ। কথা কও, কথা কও, অনাদি অতীত অনন্ত রাতে কেন বসেছে এর? কথা কও, কথা কও, কোনো কথা কভু হারাওনি তুমি, সব তুমি তুলে লও। কথা কও, কথা কও, যাহাদের কথা ভুলেছে সবাই তুমি তাহাদের কিছু ভোলো নাই। বিস্তৃত যত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও, হাসা দাও তারে হে মুনি অতীত। কথা কও, কথা কও। শ্যামা গল্পের আখ্যান শুরু যেখান থেকে সেইখানেই এবার ফিরে চাওয়া যাক, যে প্রেমে পাগলিনী হয়ে শ্যামা ছেড়েছিল ঘর রাজ সুখ, সেই প্রেমের কোনো মর্যাদায় তার প্রাপ্তি হয়নি। পরম কারণিক অমিতাভর আশীর্বাদে তার যেন পুনর্জীবন হয়, বিরহানলে দগ্ধ হয়ে রূপান্তরিত হয় সুবর্ণখণ্ডে, পরিণত হয় স্বতন্ত্র নারীতে, জন্ম হয় এক নতুন শ্যামার। রবীন্দ্রনাথ তার এই শ্যামা কাহিনীর মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন মানব প্রেম কোনো দেহলিপ্সার মধ্যে আবদ্ধ নয়। রূপ দেহ ক্ষণিকের, সময়ান্তরে তা যখন পরিবর্তিত হয় তখন প্রেমের মর্যাদা ক্ষুণ্ণ হয়। প্রেম তাঁর সাথে যার সাথে আত্মিক যোগ, অর্থাৎ তুমি যেমন, তুমি যে প্রকার, যে প্রকৃতির, যে পরিবেশগত সংস্কারে আবদ্ধ, সেই সকল মেনে নিয়ে মানিয়ে নিয়ে ভালোবেসে যদি কেউ তোমায় ভালোবাসে, তাই প্রকৃত প্রেম বা ভালোবাসা। কারোর জন্য নিজেকে বদলে যদি তার মনোমতো করে প্রেম নিবেদনের প্রশ্ন এসে যায়, তখন সে প্রেম প্রেম নয়, তা ব্যবসা। ফিরে আসি মূল উপাখ্যানে। রাজকোষ থেকে অপহৃত হয় রত্নহার। এই রত্নহারকে কেন্দ্র করেই শুরু হয় শ্যামা গল্প। এই শ্যামা, যার জন্য প্রেমে পাগলিনী হয়ে উঠেছিল, জীবনে উঠেছিল উথাল পাথাল ঝড়, এবং পরবর্তী ক্ষেত্রে রাজ নর্তকী শ্যামা থেকে কিভাবে পুণ্যবতী শ্যামায় রূপান্তরিত হয় তারই কাহিনী এবার উপস্থাপিত হল। এনেছো সুবর্ণ দ্বীপ থেকে তোমার ইন্দ্রমণির হার, রাজমহিষীর কানে যে তার খবর দিয়েছে কি তোমার ইন্দ্রমণির হার। দাও আমায় রাজবাড়িতে দেব বেঁচে ইন্দ্রমণির হার, চিরদিনের মতো তুমি যাবে বেঁচে ইন্দ্রমণির হার। এনেছো সুবর্ণ দ্বীপ থেকে তোমার ইন্দ্রমণির হার। না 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 বন্ধু, আমি অনেক করেছি বেচা কেনা, অনেক হয়েছে লেনা দেনা, না না না, এ তো হাটে বিকোবার নয় হার, না না না। কণ্ঠে দিব আমি তারি যারে বিনামূল্যে দিতে পারি, কণ্ঠে দিব আমি তারি যারে বিনামূল্যে দিতে পারি। ওগো আছে সে কোথায় আজও তারে হয় নাই চেনা, না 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 বন্ধু। ও জানো নাকি পিছনে তোমার রয়েছে রাজার চর, ও জানো নাকি পিছনে তোমার রয়েছে রাজার চর। জানি জানি তাই তো আমি চলেছি দেশান্তর, এ মানিক পেলেম আমি অনেক দেবতা পূজে বাধার সঙ্গে যুঝে, এ মানিক দেব যারে অমনি তারে পাব খুঁজে, চলেছি দেশ দেশান্তর। থামো থামো কোথায় চলেছো পালায়, সে কোন গোপন দায়, আমি নগর কোটালের চর। আমি বণিক আমি চলেছি আপন ব্যবসায়, চলেছি দেশান্তর। কি আছে তোমার পেটিকায়, আছে মোর প্রাণ আছে মোর শ্বাস, খোলো খোলো বৃথা করো না পরিহাস। এই পেটিকা আমার বুকের পাঁজর ছেড়ে, এই পেটিকা আমার বুকের পাঁজর ছেড়ে। সাবধান সাবধান তুমি ছুঁয়ো না এরে, তোমার মরণ না হয় আমার মরণ, জমের দিব্য কর যদি এরে হরণ। ছুঁয়ো না ছুঁয়ো না ছুঁয়ো না, ভালো ভালো তুমি দেখবো পালাও কোথা, ভালো ভালো তুমি দেখবো পালাও কোথা। মশানে তোমার চুল হয়েছে পোথা, এ কথা মনে রেখে, এ কথা মনে রেখে তোমার ইষ্ট দেবতারে সরিও এখন থেকে। ভালো ভালো তুমি দেখবো পালাও কোথা, ভালো ভালো তুমি দেখবো পালাও কোথা, ভালো ভালো তুমি দেখবো পালাও কোথা। বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ মায়া বন বিহারিণী। পবনে পুষিবে আকাশবাণী শ্রবণে চমকিবে ফাগুনির পবনে পুষিবে আকাশবাণী শ্রবণে চিত্ত আকুল হবে অনুক্ষণ কারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়া বন বিহারিণী। আমি নিশি নিশি কত রচিব শয়ন আকুল নয়ন রে, কত নীতি নীতি বলে করিব যতনে কুসুম চয়ন রে। কত শারদ যামিনী হইবে বিফল, বসন্ত যাবে চলিয়া, কত উদিবে তপন আষাঢ়ে স্বপন, প্রভাতে যাইবে চলিয়া। এই যৌবন কত রাখিব বাঁধিয়া, মরিব কাঁদিয়া রে। সেই চরণ পাইলে মরণ মাগিব সাধিয়া সাধিয়া রে। আমি কার পথ চাহি ই জনমবাহী, কার দর্শন যাচি রে। ধরা সে যে দেয় নাই দেয় নাই, যারে আমি আপনার সুপিতে চাই, কোথা সে যে আছে সঙ্গপনে প্রতিদিন শত তুচ্ছে, আড়ালে আড়ালে আড়ালে। এসো মম সার্থক স্বপ্ন করো, মম যৌবন সুন্দর। ধর ধর ওই চোর ওই চোর। নই আমি নই চোর নই চোর নই চোর, অন্যায় অপবাদে আমারে ফেলো না ফাঁদে। ওই বটে ওই চোর ওই চোর ওই চোর, ওই বটে ওই চোর ওই চোর ওই চোর, ওই বটে ওই চোর ওই চোর ওই চোর, ওই বটে ওই চোর। রাজকোষে চুরি হয়ে গেছে রাজকোষে, চোর চাই যে করেই হোক, চোর চাই হোক না সে যে কোনো লোক, চোর চাই নইলে মোদের যাবে মান, চুরি হয়ে গেছে রাজকোষে। নির্দোষী বিদেশীর রাখো রাখিব তোমার অনুনয়, দুই দিন কারাগারে রবে, তারপর যা হয় তা হবে। একি খেলা হে সুন্দরী, কিসেরি কৌতুক, একি খেলা হে সুন্দরী কিসেরি কৌতুক, দাও অপমান দুঃখ কেন, দাও অপমান দুঃখ মোরে নিয়ে কেন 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 এ কৌতুক। নাহি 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 কৌতুক, তোমার নিতে পারি নিজ দেহে, তব অপমানে মোর অন্তরাত্মা যে অপমান মানে, আ নহে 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 কৌতুক। শুধু তোমারে জানি, তোমারে জানি ওগো সুন্দরী নয়ন নয়। জানি নে জানি নে জানি নে, চাও কি প্রেমের চরম মূল্য? দেব আনি ওগো সুন্দরী নয়ন নয়। জানি নে জানি নে জানি নে, প্রিয় যে তোমার বাঁচাবে যারে, নেবে মোর প্রাণরি, তাহারি সঙ্গে তোমারি বক্ষে বাঁধা রব চিরদিন। মরণ ডোরে কেমনে ছাড়িবে মোরে, ছাড়িবে মোরে ওগো সুন্দরী নয়ন নয়। জানি নে জানি নে জানি নে, এতদিন তুমি সখা চাহনি কিছু, সখা চাহনি কিছু, নীরবে ছিলে করি নয়ন নিচু। চাহনি কিছু রাজঙ্গুরি মম করিলাম দান, তোমারে দিলাম মোর শেষ সম্মান। এমহ কদিন থাকে, এ মায়া মিলায় কিছুতে পারি না আর বাঁধিয়া রাখিতে। কোমল বাহুর ডোর ছিন্ন হয়ে যায়, মদিরা উথলে নাকো মদির আঁখিতে। কেহ কারে নাহি চিনেই আধার নিশায়, ফুল ফোটা সাঙ্গ হলেই গাহে না পাখিতে। আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান, আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। তুমি জানো নাই, তুমি জানো নাই, তুমি জানো নাই তার মূল্যের পরিমাণ। জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। রজনীগন্ধায় গোচরে যেমন রজনী স্বপনে ভরে সৌরভে। তুমি জানো নাই, তুমি জানো নাই, তুমি জানো না। মরমে আমার ঢেলেছ তোমার গান, আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। বিদায় নেবার সময় এবার হলো, প্রসন্ন মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো। বিদায় নেবার সবাই এবার হলো, প্রসন্ন মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো। মধুর মরণে পূর্ণ করিয়া সপিয়া যাব প্রাণ। চরণে যারে জানো নাই, যারে জানো নাই, যারে জানো না, তার গোপন ব্যথার নীরব রাত্রি হোক আজি অবসান। আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান। নিষেদিন কাঁদি সখী মিলনের তরে, যে মিলন ক্ষুধা তোর মৃত্যুর মতন। লও লও বেঁধে লও, কেড়ে লও মোরে, লও লজ্জা, লও বস্ত্র, লও আবরণ। এ তরুণ তনুখানি লও চুরি করে, আঁখি হতে লও ঘুম, ঘুমের স্বপন। সে তব শাসন পাত্র আমি একাই অপরাধী। প্রহরী ওগো প্রহরী, তুমি করেছ তবে চুরি। এই দেখো রাজঙ্গুরি, রাজাভরণ দেহে করেছি ধারণ, আজি সেই পরিতাপে আমি কাঁদি। প্রহরী ওগো প্রহরী। পাঠাইলে আজি মৃত্যুর দূত আমার ঘরের দ্বারে, তবু আহ্বান করি সে বহন পার হয়ে এলো পারে। আজি এ রজনী তিমির আধার, ভয়ে ভারাতুর হৃদয়ে আমার, তবু দ্বীপ হাতে খুলি দিয়া দ্বার নমিয়া লইব তারে। পাঠাইলে আজি মৃত্যু তোর দূত আমার ঘরের দ্বারে। নাম লহ দেবতার, দেরি তব নাই আর, দেরি তব নাই আর। তোরে পাষণ্ড লহ চরম দণ্ড, তোর অন্ত যে নাই আস পরহার। থামরে থামরে তোরা ছেড়ে দে, ছেড়ে দে, দোষীও যে নয় নয়। মিথ্যা মিথ্যা সবই আমারই ছলনা, ও যে বেঁধে নিয়ে যা মোরে রাজার চরণে। চুপ করো, দূরে যাও, দূরে যাও নারী, বাধা দিও না, বাধা দিও না। চুপ করো, দূরে যাও, দূরে যাও নারী, বাধা দিও না, বাধা দিও না। অন্তরতর সেই আমার চেতনা, আমার বেদনা, তারই সুগভীর পরশেই আঁখিতে আমার বুলায় মন্ত্র, বাজায় হৃদয় বীণার তন্ত্র। কত আনন্দে জাগায় ছন্দ, কত সুখে দুঃখে হরষে, কে গো অন্তরতর সেই। আহায় কি আনন্দ, আহায় কি আনন্দ, হৃদয়ে দেহে ঘুচালে মম সকল বন্ধ। আহায় কি আনন্দ, দুঃখ আমার আজি হল যে ধন্য, মৃত্যু গহনে লাগে অমৃত সুগন্ধ। আহায় কি আনন্দ, আহায় কি আনন্দ, এলে কারাগারে রজনীর পারে উষাসম, মুক্তির উপায় লক্ষ্মী দয়াময়। এ কি আনন্দ, আহায় কি আনন্দ। খালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি, পাইনি খুঁজি। বাসরের দ্বীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়নে হিরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি। অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুজি, কাহারে খুঁজি। তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা, রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি। ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশীথ বেলা। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, সুন্দরী হতে পালিয়েছে যে পুরো সুন্দরী, কোথা তারে ধরি, কোথা তারে ধরি। রক্ষা রবে না, রক্ষা রবে না, এমন ক্ষতি রাজার সবে না, রক্ষা রবে না। অনুভূতি কেন গেল অশোক মঞ্জুরি, ফাল্গুনের অঙ্গন শূন্য করি। অনুভূতি কেন গেল অশোক মঞ্জুরি, ওরে কে তুই ভুলালি, তারে কে তুই ভুলালি, ফিরিয়ে দে তারে মোদের বনের ধুলালি, তারে কে তুই ভুলালি। মুনিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল, তোমারই কটাক্ষ ঘাতে ত্রিভুবন যৌবন চঞ্চল। তোমার মোদের গন্ধ অন্ধ বায়ু বহে চারিভিতে, মধুমত্ত ভৃঙ্গ সম মুগ্ধ করি ফিরে লুব্ধ চিতে উদ্দাম সঙ্গীতে। নুপুর গুঞ্জরি যাও আকুল অঞ্চলা বিদ্যুৎ চঞ্চলা। নুপুর বেজে যায় রিনি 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 রিনি, নুপুর বেজে যায় আমার মন কয়ে চিনি চিনি। নুপুর বেজে যায় রিনি রিনি, গন্ধ রেখে যায় মধুর বায়ে, মাধবী বিতানের ছায়ে ছায়ে। গন্ধ রেখে যায় মধুর বায়ে, মাধবী বিতানের ছায়ে ছায়ে। ধরণী শিহরায় পায়ে পায়ে, কলসে কঙ্কনে কিনি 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 কিনি, আমার মন কয় চিনি চিনি। নূপুর বেজে যায় রিনি রিনি। সুধাইলোকে তুমি গো, অজানা কাননের মায়ামি গো। কে তুমি কে তুমি, পারুল সুধাইলোকে তুমি গো। কামিনী ফুলকুল বরসিছে, পবন এলো চুল পরসিছে। কামিনী ফুলকুল পরসিছে, পবন এলো চুল পরশিছে। আধারে তারাগুলি হরশিছে, ঝিল্লি ঝনকিছে ঝিনি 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 ঝিনি, আমার মন কয় চিনি চিনি। নূপুর বেজে যায় রিনি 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 রিনি, নূপুর বেজে যায় আমার মন কয় চিনি চিনি। নূপুর বেজে যায় রিনি রিনি, নূপুর বেজে যায় রিনি রিনি। হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল, সেই প্রেম এই মালিকায় রূপ নিল, রূপ নিল, রূপ নিল। হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল, এই ফুল হারে প্রেয়সী তোমারে বরণ করি, অক্ষয় মধুর সুধাময় হোক মিলন বিভাবরী। প্রেয়সী তোমায় প্রাণ বেদিকায় প্রেমের পূজায় বরণ করি, হৃদয় বসন্ত বনে যে মাধুরী বিকাশিল। কহ কহ মোরে প্রিয়ে আমারে করেছ মুক্ত, কি সম্পদ দিয়ে। কহ কহ মোরে প্রিয়ে আমারে করেছ মুক্ত, কি সম্পদ দিয়ে। ওই বিদেশিনী তোমার কাছে আমি কত ঋণে ঋণী। কহ কহ মোরে প্রিয়ে, সাধিবে অসাধ্য ব্রত। কহ বিবরিয়া কি করিয়া, জানি যদি প্রিয়ে সদ্যিব এ জীবন দিয়ে। এই মোর পণ কি করিয়া, দাও খুলে দাও সখী ওই বাহুপাশ, চুম্বন মদিরা আর করায় না পান। কুসুমের কারাগারে রুদ্ধ এ বাতাস, ছেড়ে দাও, ছেড়ে দাও বদ্ধ এ পরাণ। কোথায় উষার আলো, কোথায় আকাশ, এ চিরপূর্ণিমা রাত্রেই হোক অবসান। কাঁদিতে হবে রে রে পাপিষ্ঠা, জীবনে পাবি না শান্তি। ভাঙিবে ভাঙিবে কলুষ নীড়, বজ্র আঘাতে কাঁদিতে হবে রে রে পাপিষ্ঠা। জীবন করলি ধিকৃত কলঙ্কিনী, ধিক নিঃশ্বাস মোর তোর কাছে ঋণী কলঙ্কিনী। তবু ছাড়িবি নে মোরে, ছাড়িব না ছাড়িব না ছাড়িব না, তোমা লাগে পাপনাথ তুমি করো মোর মাখাত। ছাড়িব না ছাড়িব না ক্ষমা পায় আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। ব্যাকুলতা বাঁধা বেদন ডোরে মনের মাঝে উঠেছে আজ ভোরে, অনেক দিনের অনেক কথা ব্যাকুলতা বাঁধা বেদন ডোরে মনের মাঝে উঠেছে আজ ভোরে। যখন পূজার হোমানলে উঠবে জ্বলে সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের সমাপন। হায় কি সমাপন, অমৃত পাত্র ভাঙিলি করিলি মৃত্যুরে সমর্পণ। হায় কি সমাপন, এ দুর্লভ প্রেম মূল্য হারালো হারালো কলঙ্কে সম্মানে। হায় কি সমাপন। তোমায় দেখে মনে লাগে ব্যথা, হায় বিদেশি প্রান্ত। তোমায় দেখে মনে লাগে ব্যথা, হায় এসো এসো প্রিয়ে, এসো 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 প্রিয়ে। মরণ লোক হতে নূতন প্রাণ নিয়ে এসো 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 প্রিয়ে। নিষ্ফল মম জীবন নিরস মম ভুবন, নিষ্ফল মম জীবন নিরস মম ভুবন। শূন্য হৃদয় পূরণ কর মাধুরী সুধা দিয়ে, এসো প্রিয়ে। হায় রে নূপুর তার করুণ চরণ ত্যাজিলি, তার করুণ চরণ ত্যাজিলি। হারালি কলগুঞ্জন সুর, হায় রে নূপুর। নীরব ক্রন্দনে বেদনা বন্ধনে রাখিলি ধরিয়া বিরহ ভরিয়া চরণ সুমধুর। তার কোমল চরণ শরণ সুমধুর, তোর ঝংকারহীন ধিক্কারে কাঁদে প্রাণ মম নিষ্ঠুর। হায় রে নূপুর। সব কিছু কেন নিল না, নিল না, নিল না, নিল না ভালোবাসা। ভালো আর মন্দে রে সব কিছু কেন নিল না, নিল না, নিল না, নিল না ভালোবাসা। আপনাতে কেন মিটালো না, যত কিছু দ্বন্দ্বে রে ভালো আর মন্দে রে। নিল না ভালোবাসা, নদী নিয়ে আসে অঙ্কিল জলধারা। সাগর হৃদয়ে গহনে হয় হারা, ক্ষমার দীপ্তি দেয় স্বর্গের আলো। প্রেমের আনন্দে রে ভালো আর মন্দে রে সব কিছু কেন নিল না, নিল না, নিল না, নিল না ভালোবাসা। এসো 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 প্রিয়ে, এসো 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 প্রিয়ে। মরণ লোক হতে নূতন প্রাণ নিয়ে এসো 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 প্রিয়ে। এসেছি প্রিয়তম ক্ষমরে ছুঁয়ো না ওরে দাঁড়াও সরিয়া, ম্লান করিও না আর মলিন পরশে। ওই দেখো তিলে তিলে যেতেছে মরিয়া, বাসনা বিশ্বাস তব গরল বরসে। জানো নাকি হৃদয় মাঝে ফুটেছে সে ফুল, ধুলায় ফেলিলে তারে ফুটিবে না আর। কেন এলি কেন এলি কেন এলি ফিরে, যাও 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 চলে যাও। কেন এলি কেন এলি কেন এলি ফিরে, যাও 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 চলে যাও। যাও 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 চলে যাও। পারিলাম না যে ক্ষমহে মম দীনতা, পাপী জন শরণ প্রভু। মরিছে তাপে মরিছে লাজে, প্রেমের বলহীনতা, ক্ষমহে মম দীনতা, পাপী জন শরণ প্রভু। প্রিয়ারে নিতে পারিনি বুকে, প্রেমেরে আমি হেরেছি, পাপীরে দিতে শাস্তি শুধু পাপেরে ডেকে এনেছি। জানি গো তুমি ঘুমিবে তারে, যে অভাগিনী পাপের ভারে, চরণে তব বিনতা। ঘুমিবে না ঘুমিবে না আমারও ক্ষমাহীনতা, পাপী জন শরণ। Sharanam Gacchami.